আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার নতুন পাখি, কোয়েল পাখি নিয়েছি কালকে। আজকে তাদের জন্য একটা খোপের ব্যবস্থা করছি আমি নিজে থেকেই। বাড়ির নষ্ট যেসব জিনিসপত্র আছে সবগুলোকে ব্যবহার করে আমি এটা তৈরি করতে চাইছি। শুধুমাত্র আমি নেটটা কিনে নিয়ে এসেছি, এই নেটটা দেখতেছেন। এই নেটটা নিয়ে এসেছি, নেটটার ছোট ছোট ফুটাগুলো ছোট, যেন পাখি না বাইরে যেতে পারে। এই নেটটা নিছি আমি 45 টাকা ফিট হিসাবে। 45 টাকা ফিট হিসাবে আমি নিছি। আমার বেশি প্রয়োজন হয়নি, আমি শুধু 3 ফিট নিছি। 3 ফিট নিছি আমি মাত্র। আর আমি ভিতরে একটা লাইটের ব্যবস্থা করছি। উপরে একটা হার্ডবোর্ড দিছি, সাইডে একটা হার্ডবোর্ড দিছি, আমার বাড়িতে পুরাতন ছিল, ওগুলোই ব্যবহার করার চেষ্টা করছি। আর কিছু কাটা, তার কাটা, তারপর স্ক্রুড্রাইভার, এইসব জিনিসপত্র কিনতে হয়েছে আমার। মোটমাট আমার 150 টাকার মতো লাগছে এসব কিনতে। আর বাকিটা আমি নিজে এগুলো বানাইছি পুরো খাঁচাটা, তাই আমার মজুরি খরচ কোনো লাগে নাই। খুব সহজেই আমি এটা বানাতে পারছি। ভিতরে একটা লাইটের ব্যবস্থা করছি, যেন ঠান্ডার সময় যেন একটু গরম তাপ উৎপন্ন করতে পারি ওটার ভিতরে। এখন আবার নতুন করে আমি কোয়েল পাখি শুরু করতেছি, সেজন্য আমি শুরুর থেকে 5টা নিয়ে শুরু করলাম। তাই এখন আজকে থেকে আমি এইগুলোর আপডেট দিতে থাকবো। আমি পাখি নিয়ে কি করছি না করছি, পাখি কত দিনে ডিম দিচ্ছে না দিচ্ছে, সবগুলোর তথ্য আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার সবগুলো ভিডিও সবার আগে পেয়ে যাবেন।